তুমি কি জানো হাঁচির সময় আমাদের চোখ বন্ধ কেন হয়ে যায়? চলো আগে বুঝি হাঁচি কেন আসে। আমরা যখন শ্বাস নেই আমাদের নাকের ভিতরে ধুলো ব্যাকটেরিয়া প্রবেশ করে, তখন নাকের স্নায়ু মস্তিষ্কে সংকেত পাঠায়। মস্তিষ্ক বুঝতে পারে এই কণাগুলো শরীরে ক্ষতি করতে পারে, তাই সঙ্গে সঙ্গে নির্দেশ দেয় এগুলোকে দ্রুত বাইরে বের করে দিতে। তখনই আমাদের হাঁচি আসে, যাতে সেই ক্ষতিকর কণাগুলো বাইরে বেরিয়ে যায়। আর হাঁচির সময় চোখ বন্ধ হয়ে যায় কারণ যে কণাগুলো নাক থেকে বের হচ্ছে সেগুলো যেন চোখে না ঢুকে যায়। তোমারও কি হাঁচির সময় চোখ বন্ধ হয়ে যায়? কমেন্টে জানাও।